নমস্কার, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগ্গ গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেঘ গড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির পাটে। দুটো করে যেদিক পানে চায়, কোনো খানে জনক মানো নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথায়। আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় পরানো দেশটা চোর কাটাতে মাছ হয়েছে দেখে, মাঝখানিতে পথ দিয়েছে দেখে, গরু বাজন নেই কো কোনোখানে। সন্ধে হতেই গেছে গায়ের পানি, আমরা কোথায় যাচ্ছি কে এটা জানে। অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন আমার বললে ডেকে। দিঘির ধারে ওই যে কিসে গেল এমন সময়, হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। পেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি ভয় করো না মা গো। হাতে লাঠি, মাথায় ঝাঁটরা চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি তারা খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই ছেদ দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের ছেলে। শুনে তারা লম্ফ দিয়ে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস নে খোকাওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ হোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে খেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। শুনে তুমি পালকি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় বলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, ঠিক এমন কেন সত্যি হয় না হা। ঠিক যেন এক গল্প হতো, শুনতো যারা অবাক হতো শুধু। দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে সবাই বলতো শুনে। ভাগ্যে খোকা ছিল মায়ের সঙ্গে, নমস্কার।